হ্যালো ফ্রেন্ডস, মৌমিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটি সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি করে দেখাবো। দক্ষিণী পনির রেসিপি। উৎসবের মরশুম আরম্ভ হয়ে গেছে, আর হাতে গোনা কয়েকটা মাত্র দিন আছে দুর্গা উৎসব আরম্ভ হতে। এই উৎসবের সময় অনেকের বাড়িতেই ষষ্ঠীতে অষ্টমীতে নিরামিষ রান্না হয়ে থাকে। তো খুব চটজলদি এইভাবে পনির রান্না করে পরিবেশন করা যেতে পারে। এখন এসো রেসিপিটি আরম্ভ করি। দক্ষিণী পনিরের রেসিপি করতে এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণ পনির, কিউব কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটি মাঝারি সাইজের টমেটোগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 2 স্ট্রিপ কারি পাতা। এখন এসো রান্নাটা আরম্ভ করি। গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করব। মিডিয়াম ফ্লেমে তেলটা একটু গরম হলে তারপরেতে দিয়ে দেবো সব পনিরগুলো স্লো টু মিডিয়াম ফ্লেমে খুব আস্তে আস্তে অল্প লাল লাল করে ভেজে নিতে হবে। পনির ভাজা হতে হতে এই রেসিপির জন্য আমি একটা পেস্ট রেডি করে নেব। পেস্ট বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সার জার। এখন এর মধ্যে নিয়ে নেব 3 চামচ পরিমাণ সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। আর নিয়ে নেব 2 চামচ পরিমাণ পোস্তের দানা। এখন সর্ষে আর পোস্তটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। সর্ষে আর পোস্তটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এতে নিয়ে নেব 2টো কাঁচা পাকা লঙ্কা, 8-9টা ভাঙা কাজুগুলো আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নেব 3 টেবিল চামচ পরিমাণ টক দই। এখানে আমি আন্দাজ করে নিয়ে নিলাম, তোমরা চাইলে মেপেও নিতে পারো। আর নিয়ে নেব 1/2 চামচ পরিমাণ নুন। এখন একটু জল দিয়ে পেস্ট করে নেব। পনিরগুলো অল্প লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো সব তুলে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই এইভাবে দক্ষিণী পনির রান্না করে পরিবেশন করে দেখতে পারো। আশা রাখছি খুবই ভালো লাগবে। আর এটি নিরামিষের দিন পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এখন এই তেলেই রান্নাটা হয়ে যাবে, এর মধ্যে আর কোনো এক্সট্রা তেল অ্যাড করব না। এখন এতে দিয়ে দেবো ফোড়নগুলো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 1/2 চামচ পরিমাণ গোটা সর্ষে। মিডিয়াম ফ্লেমে ফোড়নটা 10-15 সেকেন্ড একটু ভাজা হলে তারপরেতে দিয়ে দেবো কারি পাতাগুলো ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসে। তারপরেতে দিয়ে দেবো টুকরো করে রাখা টমেটোগুলো অল্প ভাজতে হবে। টমেটো খুব বেশি ভাজবার দরকার নেই। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায় ততক্ষণ অল্প করে একটু ভাজলেই হবে। দক্ষিণী রান্নাগুলোতে সব রান্নাগুলোই একটু টক ভাব হয়ে থাকে। সেই জন্য আমি এখানে টমেটোটা খুব বেশি পাকা টমেটো ব্যবহার করিনি, একটু কাঁচা পাকা টমেটো ব্যবহার করেছি যাতে টক ভাবটা থাকে। টমেটোগুলো অল্প উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিলাম করে রাখা পেস্টটা খুব সুন্দরভাবে মিহি হয়েছে। এরকম সুন্দরভাবে মিহি করে পেস্টটা করতে হবে। মিডিয়াম ফ্লেমে একটু কষানোর পর এখন এতে দিয়ে দেবো অন্যান্য মশলাগুলো। দিয়ে দিলাম 1/2 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর 1/2 চামচ পরিমাণ নুন। পেস্ট করবার সময়ও 1/2 চামচ নুন দিয়েছিলাম। এই পরিমাণ নুনেই রান্নাটা হয়ে যাবে, কারণ
এই রেসিপিতে টক দই দেওয়া আছে, আবার কাঁচা পাকা টমেটো দেওয়া আছে, সেই জন্য টকের ভাব একটু বেশি হবে। আর রেসিপিতে টকের ভাব একটু বেশি হলে নুনের পরিমাণটা একটু কম দিতে হয়, না হলে রেসিপিটি নোনতা হয়ে যাবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম 1/2 চামচ পরিমাণ চিনি। যেহেতু রেসিপিতে একটু টক ভাব থাকবে, সেই জন্য খুব বেশি চিনি দিলাম না। বেশি চিনি দিলে মিষ্টি ভাব এসে যাবে। এখন এতে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। মিক্সার জারটা ধুয়েই 1 কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে জলটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। গ্রেভিতে ফুট ধরে গেলে পনিরগুলো সব দিয়ে দেবো। গ্রেভিতে খুব ভালোভাবে ফুট ধরে গেছে। এখন পনিরগুলো সব দিয়ে দিলাম। স্লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট এখন রান্নাটা হতে দিতে হবে। 5-7 মিনিট পরে দেখে নেব রেসিপিটি কোন পর্যায়ে হলো। রেসিপিটি এখন একদম শেষ পর্যায়ে চলে এসেছে। রেসিপিতে নুন মিষ্টি সব সঠিক পরিমাণেই হয়েছে। রেসিপিটি আমি একটু রসা রসাই রাখবো, কারণ এতে দেবো একটু ফ্রেশ ক্রিম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলে রেসিপি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর রেসিপিটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন গ্রেভিটা একদম গা মাখা মাখা হয়ে যাবে। এখন 2 মিনিট একটু রান্না হতে দিতে হবে। রেসিপিটি এখন একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে সার্ভ করে ফেলব। দক্ষিণী পনিরের রেসিপিটি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আজ তাহলে আসি, নমস্কার।